আজকে আমি মোস্ট রিকোয়েস্টেড একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম, যেটা হচ্ছে ডিজাইনিং ফ্যান নিয়ে। ডিজাইনিং ফ্যানগুলো নিয়ে আমরা অনেক চিন্তিত থাকি যে এগুলো কিভাবে ক্লিন করলে ভালো হয়। তো কিভাবে ক্লিন করব তা নিয়ে অনেক চিন্তাভাবনা করে থাকি। তো আজকে আমি এমন সহজ পদ্ধতিতে এটা ক্লিন করব, এই ডিজাইনিং ফ্যান যত বছর ইউজ করেন একদম সব সময় এইভাবে যদি ক্লিন করেন একদম নতুনের মতো থাকবে। তো এখানে দেখুন আমার ফ্যানটা কিন্তু বেশ ময়লা হয়ে গিয়েছে। তো আমি অসুস্থতার জন্য আসলে এই ফ্যানটা কয়েকদিন বললে ভুল হবে, বেশ সময় ধরে ক্লিন করা হয়নি। তো ফ্যানটা কিন্তু বেশ ময়লা হয়ে গিয়েছে, দেখুন আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু অনেক ময়লা হয়েছে। তো এই ফ্যানটা আজকে আমি এমনভাবে ক্লিন করব যেটা হবে সবচেয়ে সহজ পদ্ধতি আর সবচেয়ে কম সময়ের মধ্যে এটা ক্লিন করতে পারবেন। আমরা অনেকেই কী করি, ফ্যান যখন ক্লিন করি তখন জাস্ট সাবানের পানি দিয়ে ক্লিন করি। সাবানের পানি দিয়ে ক্লিন করলে অবশ্যই ক্লিন হবে, কিন্তু আমি যে রেমেডিটা বানিয়ে ক্লিন করব, এভাবে যদি ক্লিন করেন এটা কিন্তু একদম ডিপলি ক্লিন হবে। ফ্যান ক্লিন করলে কিন্তু সাবান আর পানি দিয়ে যদি ক্লিন করেন অবশ্যই পরিষ্কার হবে, কিন্তু ওরকমটা কিন্তু পরিষ্কার হয় না, আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি। আর আমি যেভাবে আজকে যে পদ্ধতিটা দেখাবো এই পদ্ধতিতে যদি ক্লিন করেন আপনার ফ্যান অলওয়েজ যত বছর ইউজ করবেন একদম নতুনের মতো থাকবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো। এখন ফ্যানটা ক্লিন করার জন্য আমি একটা রেমেডি বানাবো, সেটা হচ্ছে এখানে আমি নিয়েছি 1 কাপের মতো পানি, 1 কাপ থেকে একটু বেশি পরিমাণে পানি, তারপর এখানে দিয়েছি বেকিং সোডা। তো বেকিং সোডা আসলে আমার ম্যাক্সিমাম জিনিসপত্র আমার ক্লিন করার জন্য এই বেকিং সোডাটা আমার অনেক অনেক উপকারে আসে, যেটা কি বলবো, এই জন্য আমি আপনাদের সাথে এটা শেয়ার করার চেষ্টা করি। এই বেকিং সোডাটা আমি ইউজ করি আমার প্রত্যেকটা ভিডিওতে, কিন্তু আমি দিয়ে রাখি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তারপর এখানে দিব হোয়াইট ভিনেগার, তারপর এখানে দিব সার্ফ এক্সেল। তো আমি এখানে যেই পরিমাণে বানাচ্ছি এই পরিমাণে যদি বানান তাহলে কিন্তু আপনার ঘরে যতগুলো ফ্যান আছে সবগুলো ফ্যান এই পরিমাণ পানি দিয়ে আপনি ক্লিন করতে পারবেন। এখন এটাকে ভালো করে মিক্সড করে নিব। আসলে ডিপলি ক্লিন করার জন্য তো আপনাদের এক্সট্রা করে অনেক কিছু কিনতে হবে, ওইরকম কিছু না। ঘরে যে জিনিসগুলো থাকে এই জিনিসগুলো দিয়ে কিন্তু আপনি একটু টেকনিক খাটালে খুব সুন্দরভাবে ক্লিন করতে পারবেন। তারপর এখানে লাগবে ব্রাশ। এই ব্রাশটা বিশ্বাস করেন এত উপকারী ঘরের ম্যাক্সিমাম জিনিসপত্র ক্লিন করার জন্য ব্রাশটা যে কী উপকারী যেটা কী বলবো। আমার সবগুলো ভিডিও যদি আপনারা দেখেন ক্লিনিংয়ের তাহলেই বুঝতে পারবেন যে কী উপকারী একটা ব্রাশ। এটা হচ্ছে একটা রঙের ব্রাশ। এই রঙের ব্রাশগুলো রঙের দোকানে কিন্তু সচরাচর পেয়ে যাবেন চাইলে। আপনি যদি ডিজাইনিং ফ্যানগুলো একদম নতুনের মতো করে রাখতে চান তাহলে এই ভিডিওটি স্কিপ করবেন না একটা মুহূর্ত, একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত সম্পূর্ণ দেখবেন। বিশ্বাস করুন একদম সম্পূর্ণ দেখলে আপনি যদি সম্পূর্ণটা অ্যাপ্লাই করে আপনার ফ্যানগুলো মেনটেন করতে পারেন তাহলে কিন্তু এই ফ্যানটা কিন্তু একদম নতুনের মতো থাকবে, আর এই ফ্যানগুলো কিন্তু কখনোই পুরাতন হবে না। তো এখানে আমি ব্রাশটার মধ্যে যে রেমেডিটা বানিয়েছিলাম ওটা ভালো করে লাগিয়ে নিয়েছি, লাগিয়ে ঠিক এরকম করে এগুলো মেজে নিচ্ছি। এতে করে কি হয়, ভিতরে যে বালিগুলো ঢুকে ওগুলো কিন্তু খুব সুন্দরভাবে চলে আসে। আপনি কিন্তু কোনো প্রকার কাপড় দিয়ে এগুলো কিন্তু ক্লিন করতে পারবেন না। কাপড় দিলে কিন্তু আপনার জাস্ট উপরেরটা কিন্তু ক্লিন হবে, ভিতরে যে ডিজাইনের ভিতরে যে গর্তগুলো আছে ওগুলোর ভিতরে কিন্তু কখনোই ক্লিন হবে না। তো এগুলোর ভিতরে মানে বালি পড়তে এগুলো মরিচা ধরে যায় বা পুরাতন হয়ে যায়। তো এই জন্য কী করবেন, এরকম একটা ব্রাশ নেবেন। এখন আমি কিন্তু ওই যে মাঝখানের যে অংশটা এটা ভালো করে মেজে নিয়েছি। এখন আমি যে সাইডের ডিজাইনগুলো আছে ওগুলো ভালো করে এভাবে করে ক্লিন করে নিচ্ছি। আমার বাসায় একজন আপু এসেছিলেন, তো উনি জিজ্ঞেস করেছিলেন যে ফ্যানটার বয়স কতদিন হয়েছে, মানে কতদিন হয়েছে যে আমি লাগিয়েছি। তো যখন বলেছিলাম তখন উনি আসলে অবাক হয়েছিলেন। তো এই জন্য উনি বলেছিলেন যে আপনি কিভাবে ক্লিন করেন তার একটা ভিডিও দিন, কারণ ওনার ডিজাইনিং যে ফ্যানগুলো আছে উনি নাকি প্রপারলি এগুলো ক্লিন করতে পারে না। তো আসলে আমি আমার মানে বুদ্ধি থেকে যতটুকু সম্ভব হয় যে কীভাবে একটা জিনিস ক্লিন করলে একদম খুব সুন্দরভাবে নিখুঁতভাবে ক্লিন হবে সেই জিনিসটা চিন্তা করে আমি ক্লিন করে থাকি। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি যাতে আপনারা এগুলো দেখে একটু হলেও আইডিয়া পান। কারণ আমাদের মাথায় কিন্তু অনেক সময় অনেক কিছু থাকে না, তো আমরা অনেক কিছু দেখলে কিন্তু আইডিয়া পাই যে এটা এভাবে করলে হয়তো ভালো হবে। আমরা অনেকেই কী করি, এই যে ফ্যানগুলো এই ফ্যানগুলো অনেক সময় হেল্পিং হ্যান্ড যারা থাকে তাদের হাতে কিন্তু ক্লিন করাই। এটা আমার কাছে যেটা মনে হয় এটা না করে এই ফ্যানের বিষয়টা একটু নিজে করা উচিত, কারণ ওরা কী করে কোনো রকম করে এটা ক্লিন করে দেয়।
আমরা নিজেরা যেরকম ডিপলি ক্লিন করি একটা জিনিস, তারা কিন্তু ওরকম করে করে না। আর এই ফ্যানের বিষয়টা হচ্ছে একদম সম্পূর্ণ ভিন্ন রকম, কারণ এই ফ্যানটা কিন্তু মানে ময়লা পড়তে পড়তে অনেক সময় দেখা যায় ক্লিন করার সময় ময়লা কিন্তু বোঝা যায় না যে ময়লাগুলো রয়ে গেছে। তো এগুলো ময়লা পড়তে পড়তে কিন্তু দেখুন এখানে কিন্তু আমার ফ্যানটা বেশ ময়লা হয়েছে। আমি আসলে বেশ কিছুদিন অসুস্থতার জন্য এটা কিন্তু ক্লিন করতে পারিনি। তো এগুলো ময়লা পড়তে পড়তে কী হয়, মরিচা ধরে যায়, তখন কি হয় ফ্যানগুলো আস্তে আস্তে নষ্ট হওয়া শুরু করে। আর চেষ্টা করবেন প্রত্যেক উইকলি ফ্যান ক্লিন করার চেষ্টা করবেন, এতে করে ফ্যানগুলো সুন্দর থাকবে আর আপনার রুমের সৌন্দর্য অটুট থাকবে। তো এখানে আমি ফ্যানটা কিন্তু আসলে এমনভাবে ক্লিন করছি, এখানে আমার কোনো প্রকার নিচে ময়লা পড়ছে না। এখানে আমি পুরাতন একটা গেঞ্জি কাপড় নিয়ে এসেছি, গেঞ্জি কাপড় নিয়ে আগে আমি যে ময়লাগুলো হয়েছে এই ময়লাগুলো আমি আস্তে মুছে নিব। এতে করে কী হবে, নিচে কোনো প্রকার ময়লা কিন্তু পড়বে না। আপনার ফ্যানটা ক্লিন করার কারণে নিচে কোনো প্রকার ময়লা পড়বে না, একদম ফ্রেশ থাকবে নিচে। তো ফ্যানটার মধ্যে যে ময়লাগুলো ছিল এগুলো কিন্তু আমি সব ভিজা কাপড় দিয়ে মুছে নিয়েছি। মুছে এখন ওটাকে ভালো করে ধুয়ে তারপর এখানে আমি যে রেমেডিটা বানিয়েছিলাম ওইটা মিক্সড করে নিয়েছি, লাগিয়ে তারপর এখন আমি পুরো ফ্যানের মধ্যে আমি লাগিয়ে নিব, একদম ভালো করে লাগিয়ে নিব। আমরা ফ্যান ক্লিন করার সময় কি করি, উপরের যে অংশগুলো থাকে এগুলো কিন্তু কখনো চিন্তাই করি না যে এগুলো ক্লিন করতে হবে। তো আমি যখন ফ্যানটা ক্লিন করি, যেই ফ্যান হোক না কেন, ফ্যান ক্লিন করলে একদম একদম উপর থেকে নিচে পর্যন্ত সম্পূর্ণটা ক্লিন করার চেষ্টা করি। কারণ কি, যে উপরে যে অংশগুলো এগুলো কিন্তু ক্লিন না করলে আস্তে আস্তে এগুলো কিন্তু মরিচা পড়ে যায়, আস্তে আস্তে করে এগুলো নষ্ট হওয়া শুরু করে। দেখুন উপরে কিন্তু প্রচুর ময়লা জমে, দেখুন এগুলোতে কিন্তু প্রচুর ময়লা জমে, যার জন্য প্রত্যেকটা জিনিস আস্তে আস্তে করে ভালো করে এই যে উপরের যে অংশগুলো সম্পূর্ণ ক্লিন করতে হবে। এতে করে আপনার সম্পূর্ণ ফ্যানটা একদম নতুনের মতো থাকবে। দেখুন ঘরের জিনিসপত্র ক্লিন করার অনেকগুলো ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, চাইলে আপনারা ঘুরে আসতে পারেন। আশা করছি প্রত্যেকটি ভিডিও থেকে আপনারা একটু হলেও উপকৃত হবেন। বাথরুমের টাইলস ক্লিন করা একটা ভিডিও দিয়েছিলাম, যেটা আপনারা ভীষণ পছন্দ করেছেন। তো আমি নেক্সট একটা ভিডিও নিয়ে আসবো, যেটা হচ্ছে বাথরুমের দেওয়ালের যে টাইলসগুলো ওইগুলো কীভাবে একদম নতুনের মতো চকচকে তকতকে নতুনের মতো করে রাখবেন, তার একটা ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। তো এই রেমেডিটাতে আমি ভালো করে লাগিয়ে নিলাম সম্পূর্ণ ফ্যানের উপর থেকে নিচ পর্যন্ত। তো চেষ্টা করবেন ফ্যান ক্লিন করার সময় একটা মই ইউজ করার, মই ইউজ করলে কিন্তু খুব সুন্দরভাবে আপনি ক্লিন করতে পারবেন। এখন এই রেমেডিটা আমি লাগিয়ে তারপর এখানে আরেকটা কাপড় নিয়ে এসেছি, যেটা একদম পরিষ্কার একটা কাপড় ভিজিয়ে ভালো করে চিপড়ে নিয়ে এসেছি। এখন আমি এটাকে ভালো করে মুছে মুছে নিব। আজকের এই ভিডিওটা যদি এতটুকু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর একটা অনুরোধ রইল, সেটা হচ্ছে আপনার ফেসবুকে একটা শেয়ার দেওয়ার অনুরোধ রইল। আর এরকম সুন্দর সুন্দর নতুন নতুন টিপস আর ক্লিনিংয়ের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল করে দেবেন। এতে করে কি হবে, আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড দিব আপনি সর্বপ্রথম ইউটিউবে নোটিফিকেশন আকারে পেয়ে যাবেন। তো এই কাপড়টা দিয়ে আমি ভালো করে মুছে মুছে নিচ্ছি। এখানে আমি কিন্তু কাপড়টা 3 বার করে ভিজিয়ে তারপর ভালো করে চিপড়িয়ে মুছে মুছে নিচ্ছি, যাতে এই রেমেডিটা যে লাগিয়েছিলাম এই রেমেডিটা একদম সম্পূর্ণটা ক্লিন হয়ে যায়। এতে করে ফ্যানটা থাকবে একদম নতুনের মতো। তো আজকে আমি যে ভিডিওটা শেয়ার করলাম হয়তো একটু লং হয়েছে, কিন্তু একদম ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখলে আপনি কিন্তু একটা ভিডিও থেকে আপনি অনেক কিছুর কনসেপ্ট পাবেন। তো দেখুন ফ্যানটা কিন্তু একদম ক্লিন হয়ে গেছে, বোঝা যাচ্ছে কিনা আমি জানি না লাইটিংয়ের জন্য হয়তো, কিন্তু ফ্যানটা কিন্তু একদম ডিপলি ক্লিন হয়ে গিয়েছে, যেটা সামনে থেকে দেখলেই বোঝা যেত ভালো। যে আপুটার উদ্দেশ্যে এই ভিডিওটা দেওয়া, তো সেই আপুটাকে বলছি সম্পূর্ণ ভিডিওটা শেয়ার করার চেষ্টা করি। আশা করি ভিডিওটা থেকে একটু হলেও উপকৃত হবেন। ডাস্ট অ্যালার্জির জন্য আসলে ফ্যানটা ক্লিন রাখা সবচেয়ে বেশি জরুরি। আসসালামু আলাইকুম।